अभिनंदन सकल के त्रिपुरा गवर्नमेंट जॉब्स यूट्यूब चैनल मध्य आजकल भिडियोते आलोचना करब त्रिपुरा सरकार ऑफिस अब द डिस्ट्रिक्ट प्रोजेक्ट कोऑर्डिनेटर थ्रुते कस्तूरबा गांधी बालिका विद्यालय शिक्षक नियोग करा हबे एवं भिडियोर मध्य आलोचना करब कारा कारा ये वैकेंसीर जोन्नो इलिजिबल थाकबे सैलरी की रयेछे एवं सिलेक्शन प्रोसिड्यूर की थाकबे एवं कादेर एप्लीकेशन करा प्रयोजन एवं कादेर एप्लीकेशन करार कोनो प्रयोजन नहीं प्रत्येकटा विषय आपनारा ई भिडियोर मध्य थेके जानते पारबेन। तो एटार साथे आजकेर भिडियो आमरा शुरू करब। आमरा एकेबारे नोटिफिकेशनेर मध्य रयेछि जेटा 15 मार्च 2022 बेरियेछे। एखाने वाकेन इंटरव्यू हबे जेटा 29 मार्च 2022 11 AM ए कन्डक्ट हबे एवं आपनादेर भेनू थाकबे अफिस अब द डिस्ट्रिक्ट प्रोजेक्ट कोऑर्डिनेटर डिस्ट्रिक्ट एडुकेशन अफिसर अंडार समग्र शिक्षा जवाहरनगर धलाई त्रिपुरा। एटा होच्छे आपनादेर भेनू एवं एकटी गुरुत्वपूर्ण विषय जेटा आपनाके लक्ष्य राखते हबे जे एखाने शुधुमात्र फिमेलरा किन्तु वाकेन इंटरव्यूते अपेयर होते पारबे। एक कथा बोलते गेले मेलरा किन्तु ए वैकेंसीर जोन्नो इलिजिबल नय। एखाने पार्ट टाइम टीचार नियोग करा हबे जेखाने टोटाल वैकेंसी रयेछे 3टी। यूर जोन्नो एकटी रयेछे, एससी जोन्नो एकटी एबं एसटीर जोन्नो एकटी। नेम अफ द ब्लक जे ब्लकेर मध्ये से स्कूलटा रयेछे कस्तूरबा गांधी बालिका विद्यालय सेटा डोम्बुरनगरे एवं नेम अफ द केजिपिपि सेटा दुर्बाजय केजिपिपि टाइप 3। जदि आमरा देखी एडुकेशनल क्वालिफिकेशन बा एकाडेमिक क्वालिफिकेशन ताहले आपनाके ग्रेजुएट होते हबे जे कोनो स्ट्रीम थेके बीए बीएससी बा बीकॉम आपनी करे थाकुन आपनी एप्लीकेशन करते पारबेन। तबे जदि आपनार काछे डिप्लोमा अथवा सार्टिफिकेट कोर्स करा थाके मैनेजमेंटे बा म्यूजिक बा स्पोर्ट्स कम्पिटर एप्लीकेशन बा डान्स पेंटिंग अथवा आदार रिलेटेड जदि कोनो कोर्स करे थाकेन एवं से सार्टिफिकेट आपनार काछे अवेलेबल रयेछे ताहले आपनाके प्रेफारेंस देवा हबे। एवं ए पार्ट टाइम टीचारे जोन्नो आपनारा पार मान्थ 10,000 होनारियम पाबेन। कोनो प्रकार अलाउंस किन्तु आपनारा पाबेन ना, केनना एटा होच्छे प्योरली कन्ट्रैक्ट बेसिक वैकेंसी जेटार इनिशियल पिरियड थाकबे 1 ईयर। तबे परवर्ती समय समग्र शिक्षार अप्रूवले सेटा एक्सटेंड होते पारे। एवं एखाने बला होयेछे प्रेफरेंस शैल बी गिवेन टू द लोकल कैंडिडेट्स अर्थात जारा धलाई त्रिपुरार डोम्बुरनगर ब्लकेर मध्य थेके इंटरव्यू अपियार करबे तादेर किन्तु प्रेफरेंस देवा हबे। एवं जारा एखाने पार्ट टाइम टीचार हिसेबे नियोग हबे तादेर मर्निंग टाइमे 6:30 to 8:30 एवं इवनिंगे 5:30 to 7:30 PM এর মধ্যে আপনাদের ক্লাস থাকবে। একই সঙ্গে ক্লাসের পাশাপাশি আপনাকে কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো করতে হবে অথরিটির অর্ডার অনুযায়ী। এখন প্রশ্ন হচ্ছে যে কাদের অ্যাপ্লিকেশন করা প্রয়োজন এবং কাদের অ্যাপ্লিকেশন করে কোনো লাভ নেই। প্রথমত বন্ধুরা এখানে ভ্যাকেন্সি রয়েছে 3টি যা ডিভাইড করা আছে আমরা আলোচনা করলাম। তৎসঙ্গে আবার এটা কিন্তু কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সিও। আবার নোটিফিকেশনে এটাও বলা হয়েছে যে যারা লোকাল ক্যান্ডিডেট থাকবে ইন্টারভিউতে তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। তাছাড়া স্যালারি আপনারা দেখতে পাচ্ছেন 10,000 এখানে শুধুমাত্র স্যালারি রয়েছে। তো আপনারা একটু ভাবুন অন্য ডিস্ট্রিক্ট থেকে একটি ক্যান্ডিডেট ধলাই ডিস্ট্রিক্টে এসে এই 10,000 টাকায় সে সমস্ত কিছু ম্যানেজ করতে পারবে কি না, এটা কখনোই পসিবল হবে না। তো শুধুমাত্র কাদের পক্ষে পসিবল হবে, যারা ধলাই থেকে অ্যাপ্লিকেশন করবে তারা কিন্তু এই 10,000 টাকা দিয়ে তাদের ফ্যামিলিটাকে মেনটেন করতে পারবে। তো এখানে আমি বলতে চাইছি আপনাদের ধরে নিতে হবে যে 3টি ভ্যাকেন্সি ধলাই থেকেই ফুলফিল করা হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। যদি বন্ধুরা এটা রেগুলার ভ্যাকেন্সি হতো তাহলে আমি বলতাম যে অল ওভার ত্রিপুরার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নেওয়া হবে। তবে এক্ষেত্রে এটা যেহেতু কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি তো এক্ষেত্রে অন্য ডিস্ট্রিক্ট থেকে আমি বলবো অ্যাপ্লিকেশন করে লাভ নেই, আলটিমেটলি ওয়াক ইন্টারভিউ অ্যাপিয়ার হয়ে লাভ নেই। আপনারা যারা ধলাই থেকে রয়েছেন অ্যাপ্লিকেশন করুন,
বাকি অন্য ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশন করে কোনো লাভ হবে না। ডাইরেক্টলি আমি বলে দিচ্ছি, লোকাল কিনে যারা ওয়াক ইন্টারভিউতে যাবে তাদের মধ্যে থেকে তিনটি ভ্যাকেন্সি ফুলফিল করা হবে। তবে বন্ধুরা, আমাদের যে শুধুমাত্র ভিডিও তৈরি করা, যে ভিউজ জেনারেট করার জন্য, তা কিন্তু নয়। ত্রিপুরা রাজ্যের কোনো ইউটিউবার আপনাকে এই বিষয়গুলো বলবে না, কারণ সকলেই চায় ভিউজ জেনারেট করার জন্য। এবং ইন্টারনেটের মধ্যে ম্যাক্সিমাম ভিডিও যেগুলো তৈরি করা হয় সেখানে হাফ ইনফরমেশান এবং ফেক নলেজ বিশেষ করে দেওয়া হয়। তবে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি ইউটিউব চ্যানেল আমরা বলবো না, কিছু কিছু এমন এডুকেশনাল চ্যানেল রয়েছে যেগুলোর মধ্যে থাম্বনেলের থ্রুতে ভিউয়ার্সদের সাথে চিট করা হয়। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্যগুলো পৌঁছে দেওয়া, যা আমরা প্রতিনিয়ত করে থাকি। যদি এই নোটিফিকেশন সংক্রান্ত আপনাদের আরও কিছু জানার থাকে, নিচে কমেন্ট করবেন, বারবার টেলিগ্রাম বা ইমেলের মাধ্যমে আমাদের সঙ্গে কমিউনিকেট করতে পারেন। দ্যাটস ইট। ইফ ইউ ফাইন্ড দিস ভিডিও হেল্পফুল, মেক শিওর লিভ এ কমেন্ট অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। সি ইউ গাইজ।